যাদের মোবাইলে হোম বাটন অথবা ব্যাক বাটন নষ্ট হয়ে যায় এবং কাজ করে না, তাদের জন্য একটি ট্রিক্স নিয়ে আসলাম, যার মাধ্যমে আপনারা আপনাদের নতুন করে হোম বাটন ও ব্যাক বাটন বসাতে পারেন। তার জন্য আপনাদের যা করতে হবে, প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে লিখতে হবে ব্যাক বাটন। তারপর আপনারা সেকেন্ডে একটি দেখতে পারবেন, সেকেন্ডে একটা দেখতে পারবেন। অ্যাপসটা ইনস্টল করে নেবেন। 4.4 রেটিং, এটা অলরেডি ইনস্টল করা আছে, তার জন্য আমি ইনস্টল করছি না। এবার দেখাচ্ছি এটা কাজ কীভাবে করে। দেখেন, ওপেন টু সেটিংস এখানে দিয়ে দিবেন। তারপর এখানে ব্যাক বাটন নোটিফিকেশন বার এটা অন করে দিবেন। তারপর দেখতে পারবেন যে আপনাদের ফোনে নোটিফিকেশন এসে গেছে, যেখানে ব্যাক বাটন এখানে নোটিফিকেশন বাটন সবগুলো দেখতে পাবেন। আর খুব সহজে এটা দিয়ে আপনারা কাজ করতে পারেন। আপনাদের এই বাটনের এমনি যে উপরে যেগুলো বাটন আছে এগুলো কোনো কাজে লাগবে না। এটা দিয়ে আপনারা সব কাজগুলো করতে পারবেন। দেখেন কত সুন্দর কাজ করছে, অস্থিরভাবে কাজ করছে। দেখেন, সুন্দর অ্যাক্টিভ উপায়। তার জন্য আপনাদের যদি ব্যাক বাটন হোম বাটন এগুলো নষ্ট হয়ে যায়, তার জন্য আপনাদের আর প্রেশার নিতে পারতে হবে না। আপনারা খুব সহজেই এটার মাধ্যমে আপনাদের হোম বাটন ব্যাক বাটন বসিয়ে নিতে পারবেন এবং খুব সহজেই আপনারা কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।